সংস্কৃতি বলয়ের আমন্ত্রণে এখানে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। বাংলা সংস্কৃতির প্রাণ সম্পদ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমি সেই প্রকৃতি প্রেমিক কবির রচনার কিছু টুকরো অংশ পরিবেশন করছি। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী। রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বাঁয়ের ধারে সন্ধে বেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পারেরই সাথে, আধেক কথা দিনের বেলায়, আধেক কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গাঁয়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যায় দূরের মাঠে মাঠে। এই গোধূলির ধূসরিমায় শ্যামল ধরার সীমায় সীমায় শুনি বনে বনান্তরে বনান্তরে অসীম গানের রেশ, মধুর তোমার শেষ যে না পাই। শিশুকালের থেকে আকাশ আমার মুখে চেয়ে একলা গেছে ডেকে। দিন কাটতো কোণের ঘরে দেয়াল দিয়ে ঘেরা, কাছের দিকে সর্বদা মুখ ফেরা। তাই সুদূরের পিপাসাতে অতৃপ্ত মন তপ্ত ছিল, লুকিয়ে যেতেম ছাতে। চুরি করতেম আকাশ ভরা সোনার বরণ ছুটি, নীল অমৃতে ডুবিয়ে নিতেম ব্যাকুল চক্ষু দুটি। দুপুর রৌদ্রে সুদূর শূন্যে আর কোনো নেই পাখি, কেবল একটি সঙ্গীবিহীন চিল উড়ে যায় ডাকি। নীল অদৃশ্য পানে আকাশ প্রিয় পাখি ওকে আমার হৃদয় জানে। স্তব্ধ ডানা প্রখর আলোর বুকে, যেন সে কোন যোগীর ধ্যান মুক্তি অভিমুখে। তীক্ষ্ণ তীব্র সুর সূক্ষ্ম হতে সূক্ষ্ম হয়ে দূরের হতে দূর ভেদ করে যায় চলে। বৈরাগী ওই পাখির ভাষা মন কাঁপিয়ে তোলে। আলোর সঙ্গে আকাশ যেথায় এক হয়ে যায় মিলে, সূর্যে এবং নীলে তৃপ্তি আমার জেনেছি সেইখানে। অতল নীরবতার মাঝে অবগাহ স্নানে। আবার যখন ঝঞ্ঝা যেন প্রকাণ্ড এক চিল, এক নিমেষে ছোঁ মেরে নেয় সব আকাশের নীল। দিকে দিকে ঝাপটে বেড়ায় স্পর্ধা বেগের ডানা, মানতে কোথাও চায় না কারো মানা। বারে বারে তড়িৎ শিখার চঞ্চু আঘাত হানে, অদৃশ্য কোন পিঞ্জরটার কালো নিষেধ পানে। আকাশে আর ঝড়ে আমার মনে সব হারানো ছুটির মূর্তি গড়ে। তাই তো খবর পাই শান্তি সেও মুক্তি, আবার অশান্তিও তাই। নমস্কার। হ্যাঁ, মাইকটা